আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক। ওয়্যার স্টিপিং মেশিন ব্যবহার করে সুপার এনামেল তারের ইনসুলেশন খুব সহজেই রিমুভ করা যায়। আজ এই নতুন টুলস ওয়্যার স্টিপার বা ওয়্যার স্টিপিং মেশিন ব্যবহার করে সুপার এনামেল তারের ইনসুলেশন রিমুভ করে দেখাবো এবং অসাধারণ এই টুলস কিভাবে ব্যবহার করা হয় তা দেখব। ওয়্যার স্টিপিং মেশিনের সামনের দিকে তিনটি ব্লেড আছে, যা অধিক আরপিএমে ঘোরার ফলে সংকুচিত হয় এবং তারের ইনসুলেশন রিমুভ হয়ে বাইরে বের হয়ে আসে। যে সকল টেকনিশিয়ান ভাইরা মোটর রিওয়েন্ডিংয়ের কাজ করে থাকেন তাদের জন্য খুব উপযোগী অসাধারণ একটি টুলস। তো আমরা টরয়েডাল ট্রান্সফরমার এর সুপার এনাবেল তার যে লিডগুলো রয়েছে তার ইনসুলেশন রিমুভ করে দেখাবো। তো আমরা এজন্য সুমন ভাইয়ের দোকানে চলে আসছি। এই ওয়্যার স্টিপার টুলসটি আমাদের দেশে এখনও অ্যাভেলেবেল নয়। যদি কারো প্রয়োজন হয় সুমন ভাইয়ের দোকানের কার্ড দেখে তার সাথে যোগাযোগ করতে পারেন। সুপার এনামেল তারের ইনসুলেশন সাধারণত চাকু, সিরিজ কাগজ অথবা আগুনে পুড়িয়ে রিমুভ করা হতো। তো এই ধরনের টুলস ব্যবহার করে নিরাপদে এবং খুব সহজে সুপার এনামেল তারের ইনসুলেশন রিমুভ করা সম্ভব। তো যারা অনেক পরিমাণে রিওয়েন্ডিংয়ের কাজ করে, মোটর রিওয়েন্ডিং অথবা ট্রান্সফরমার রিওয়েন্ডিংয়ের কাজ করে, তাদের ক্ষেত্রে এই টুলসটি খুবই উপযোগী। এই ছোট্ট পুশ বাটন সুইচটি পুশ করেই মূলত মেশিনটি অন করা হয় এবং ছেড়ে দিলে মেশিনটি অফ হয়ে যায়। তো সুপার এনামেল গেজ অনুযায়ী এর স্পিড বাড়িয়ে এবং কমিয়ে নেওয়া যায় রেগুলেটর ঘুরিয়ে। তো ঠিক এভাবেই সুপার এনামেল তার এর কভারের ভিতর থেকে যে ছিদ্র রয়েছে ঢুকিয়ে দিলেই এভাবে রিমুভ হয়ে যায়। সুপার ওয়্যার গেজ অনুযায়ী আরপিএম সিলেক্ট করতে হয়, সেক্ষেত্রে রেগুলেটর ঘুরিয়ে সিলেক্ট করে নিতে হয়। তো দেখেন, প্রথমবার এটা রিমুভ হতে কষ্ট হচ্ছিল, এরপরে খুব সহজেই রিমুভ হয়ে গেছে। তো এভাবে খুব সহজেই যতটুকু প্রয়োজন, যদি একটু বেশি পরিমাণে প্রয়োজন হয় তাহলে বেশি পরিমাণে ঢুকিয়ে দিলেই এভাবে রিমুভ হয়ে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। এ পর্যায়ে এখানে সোল্ডারিং করতে খুবই সুবিধা হবে এবং খুব দ্রুত ইনসুলেশন রিমুভ করা যাবে। ওয়্যার স্টিপিং মেশিন স্বাভাবিকভাবে গ্রাইন্ডিং মেশিন অথবা ড্রিল মেশিনের মতোই কাজ করে। এর দুই সাইডে দুটি পুলি ব্রাশ রয়েছে, যার মাধ্যমে আর্মেচারের কম্যুটেটর বারে বিদ্যুৎ সরবরাহ করা হয়। সুপার ওয়্যার গেজ অনুসারে এই রেগুলেটর ঘুরিয়ে স্পিড বাড়িয়ে কমিয়ে সুন্দরভাবে ইনসুলেশন রিমুভ করা সম্ভব। এই ফাঁকা অংশ দিয়ে ইনসুলেশনের গুঁড়ো অংশ ডাস্ট বেরিয়ে আসে এবং এই যে ছিদ্র দেখছেন এখানেই মূলত সুপার এনামেল তার ঢুকিয়ে ইনসুলেশন রিমুভ করা হয়। সম্মানিত দর্শক বন্ধুরা, এরই সাথে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।